আপনার পুলিশে এখন ধরে নি ভাইয়া তোমার পুলিশ দিয়ে ধইরাম আমরা এখন পুলিশ ধরে না মানা আবার ফাইজলামি করে আবার ফাইজলামি করে না আপনি বলে নারী নির্যাতন করছেন তোর নারী তো সুতান কইছিনি ওই মিয়া কি দেখছ কি দেখছ না আপনি এই ভাষা কথা কোন কি লিগা হ্যাঁ কি দেখছ তুই চিনেন আপনি আমারে তোরে দিগা আমার চিনেন তোরে দিগা আমনে হেডার ফুট এই হেডার ফুট আপনি একটা কাজ করেন লন আমার লগে লন লন আড়েন বিড়ি কিনা দেবো আর বউ কিনা দেবো কি ধরবেন না কি আমারে তোর ধরম না কি রে কি আরে ধরবেন কি আরে ধরে তোমারে আমি আপনার কি লাগি তোমার ধরে করে হ্যাঁ ধরে করে কি আরে ধরেন কি আরে ধরে আপনি এত আপনি তো একটা ভালো লোক তুমি ভালো লোক আমি তো একটা ভালো লোক তুই না ভালো লোক বেটা আপনি একটা ভালো লোক হেডার ফুট আবার গাইলা লাঠি রাখবো লাড়ি দেখো সুতানের ভিতরে ধরে গেল তো বান্ধে ওরে আর ধরে জেলখানার দেবো জেল খামার দাম সুতানের ভিতরে করে আবার কথা কয় সমস্যাটা কি তুই সমস্যাটা কেন আপনি মাথা খারাপ তুই মাথা খারাপ আপনি মাথা খারাপ তুই মাথা খারাপ ওই মিয়া ওই বে কি দূর মিয়া দূর বেটা আপনি পাগল হয়ে গেছেন আম্মক পাগল হয়ে গেছেন আপনি তুই পাগল হইছ মিয়া বেটা আপনার বউ যাইতে কইছে আপনি তোর বউ কইছে যাইতি আমার বউ কই তোর বউ কই না হ্যাঁ আপনি আমার মতন কথা ব্যবহার করেন সমস্যাটা কি কইছে না ওই ও বেটা কি আবার কই বেড়া আবার বেটা আমি আপনার দুলাভাই তোর দুলাভাই আমি সুতানের আমি আপনার দুলাভাই তোর মায়ের দুলাভাই হেডা সুতির ফুট সাইরেশন কেবে ধরবেন নি কোনো তোর ধরম না কি এর ধরবেন কি আর ধর তোমারে ওরে বাবারে সুতায় আমরা শিবিরের মতন দেখা যায় শিবিরের মতো দেখা যায় পুলিশে ধরাই দেবেন কিন্তু ধরম তোর বেটা শিওর শালার ফুট আবার দুলাভাই কোন আবার দুলাভাই কয় না আমার দুলাভাই কোন আপনি তোর বাপ নাম সুতানের ফুট কি রাবেন বাপ নাম কারে তোরে কারে রাখবেন তোর বাপ নাম কারে তোরে কি রে কি আরে আবার কথা কয় আবার কত কথা না ওই মিয়া সুতানের ফুট এই গাইলে বেনে গেলাম মাইরালাম গাইলে বেনে গেলাম শালার ফুট এই আবার মাতে দেখছেন কেমনি কি দেখছ কি না আপনি কি কি দেখছেন দেখছ বেশি বাইরে গেছেন ঠিক মাইরালাম কারে মেরে নেবেন সুতানের ফুট আপনি ডাকাত তুই দেখাই আপনি ডাকাত শালার ফুট ওই মিয়া আমি আমার গাইলাই আই ফুট কি না আপনি আমি গাইলাই আপনি ব্যবহারটা খারাপ করতেছেন তুই কি ব্যাপারটা খারাপ করছ না কি তো ব্যাপার খারাপ করছ না আমি ভালো হয়ে কইলাম তুই ভালো হইতে কইছি ভালো হইতে পয়সা লাগে না ভালো হইতে পয়সা লাগে এক সেকেন্ডে ভালো করে নেবো এক মাইরালাম কারে মেরে নেবেন মাইরালাম তোর দাঁড়াকো সুতানের ভিতরে দাঁড়া দেন তো দাঁড়া দেন আর কুট্টালাম বন্ধু উঠলাম সুতানের ভিতরে কারে তোর মারে কি রে কি আরে সুতাইতেইছে হেডার ভিতরে কি দিয়ে কুটবেন কি দিয়ে কুটবেন তোর কিটা করতাম তোর দিগা আমি কি দিয়া তোর দিগা হেডা সুতির ফুট এই বাইরে গেছেন কলম বাইরে গেছ লাই রাখো ধরতাম বেড়া মানে তোর বেড়া কি হাই ফুট কি সুতানের ভিতরে আপনি কারে ভোট দিবেন শেখ হাসিনা তোর আমি তোরে তোর বাইরে দেন হেডা সুতির ফুট কারে ভোট দিবেন তোর দে কি আমি কাউনিক না বিএমপি তুই বিম লাগা কি বাল কামাবি না আমার আমি শিবির তুই শিবি তাহলে এমনি কথা কন কে কি কইছিস না শিবিরে এমনি কথা কয় একটা সত্যি খুললাম কার কার চোখ খুলবেন তুই কার করবি আমি তো খুললাম তোর বাইরে খুললাম সুতানের ফুট কার ফুট আমি শালার করে শিলা আমি কার ফুট তুই কার ফুট আমি আমার আব্বার ফুট তোর আব্বার ফুট হ্যাঁ সুতানের ভিতরে মাইরালাম না কার মারবেন শালার ভিতরে এই কার মারবেন একটা মারান ঠাড়াইলাম সুতানের না ফুট বিড়ি খাইবেন সুর বাচ্চা এক প্লেট বিড়ি দর্শানি বিড়ি পাগল হইছেন আপনি শালার ফুট আমি আপনার দুলাভাই তোর বাহার দুলা ভাই হাঙ্কির ফুট আপনি ভালো পোশাক পরতারেন না ভালো করে তোর মাইরা ফিন্দাম আসলে হ্যাঁ থ্রি কোয়ার্টার ফ্যান পরবেন আর যে গেঞ্জি পরবেন গেঞ্জি নিয়ে ফিন্দাম না হ্যাঁ গেঞ্জি নিয়ে ফিন্দাম আপনি এমনি গুসলঙ্গি সারেন তুই সারবি গুসলঙ্গি সারেন তুই সারবি কি সারতাম আমি তুই সারবি না কি কি সারবি তুই না